আমার নাম মু, বয়স ৩০ ছুঁই ছুঁই। আমার স্বামী বিজনেসের কাজে ৩ দিনের জন্য বাইরে গেছে। আমি এখন এই বাড়িতে একা একা থাকি। সাথে আছে শুধু আমাদের কাজের ছেলে সবুজ। ওর বয়স হবে ২১, ভদ্র। আজ সন্ধ্যায় আমি ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে চুল বাঁধছিলাম। হঠাৎ দেখি দরজার ফাঁক দিয়ে সবুজ তাকিয়ে আছে আয়নার ভেতর দিয়ে। চোখে চোখ পড়ে গেল। আমি বললাম, কি সবুজ, কিছু বলবি? ও একটু কাপা গলায় বলল, না বৌদি, পানি দিতে এসেছিলাম। আমি বললাম, আয় ভিতরে আয়, এখানে রাখ, চা বানিয়ে দে। মাথাটা ধরেছে। ও হ্যাঁ বলল, চলে গেল রান্নাঘরের দিকে। আর আমি আয়নার দিকে তাকিয়ে ভাবছিলাম, ওর চোখের চাহনি কেন যেন অন্য রকম। ওর চোখে আজ অন্য কিছু। রাত ৮টা নাগাদ খাওয়া দাওয়া শেষ। আমি বললাম, সবুজ, তুই নিচে খেয়ে ঘুমিয়ে পড়। রাত তখন প্রায় ১২টা। বাইরে টিপটিপ বৃষ্টি। আমার ঘরের জানালা খোলা, পর্দা দুলছে, হালকা ঠান্ডা হাওয়া। ঘুম আসছিল না। এমন সময় দেখি দরজার পাশে সবুজ দাঁড়িয়ে আছে চুপচাপ। আমি বললাম, কিরে রাহুল, আবা কি? ও বলল, বৌদি, নিচের ঘরে পানি পড়ছে আর অনেক বাজ পড়ছে, ভয় লাগছে, একটু যদি এখানে বসতে দিতেন। আমি একটু চুপ করে বললাম, গেস্টরুমে গিয়ে শুয়ে পড়। ও বলল, বৌদি, অনেক ভয় করছে, আর আপনি তো একাই আছে। আমি একটু হাসলাম, বললাম, আমি ভয় পাই না, তুই ভয় পাচ্ছিস। ও বলল, আপনার পাশে থাকলে ভয় আর লাগবে না। আমি বললাম, তাহলে দরজা লাগিয়ে আয়, আর আমার মাথায় একটু টিপে দে, অনেক ব্যথা করছে। ও দরজা লাগিয়ে এলো, এসে আমার মাথার পাশে বসলো, আস্তে আস্তে আঙ্গুল দিয়ে টিপে দিচ্ছিল। আমার চোখ বন্ধ হয়ে আসছিল। ওর গরম হাত আমার কপালে বুলিয়ে যাচ্ছিল। এমন সময় ও বলল, বুদি, আপনার গায়ের গন্ধ আমাকে পাগল করে দিচ্ছে। আমি বললাম, শুধু গন্ধ না, আজ রাতটা শুধু আমাদের। ও আমার গায়ে হেলে পড়ল, তার হাত আমার পেটের উপর দিয়ে ধীরে ধীরে উঠছিল। আমি কেঁপে উঠছিলাম, শরীরের ভেতর কিছু একটা আলগা হয়ে যাচ্ছিল। আমি বললাম, তোর মনে যা চাই তাই কর, আমি তোর কাছে আজ পুরোটা দিয়ে দিতে চাই। সবুজ আমার ঠোঁট ছুঁয়ে ফেলল, খুব ধীরে, আর তারপর আমাদের ঠোঁট এক হয়ে গেল। আমার ঠোঁট কাঁপছিল, সবুজের ঠোঁটের গরমে আমি যেন ভেসে যাচ্ছিলাম। আমার শাড়ি একপাশে সরে গেল। সবুজ আমার গলার নিচে ঠোঁট রেখে এক একটা চুমু এঁকে দিচ্ছিল। আমি ওর চুলে হাত বুলিয়ে বললাম, আজ তুই আমায় জিতিয়ে দে। সবুজ আমার শরীর জুড়ে হাত বুলাচ্ছিল, আমার বুকের মাঝখানে, আমার মাথাটা বালিশে গুজে বলছিলাম, সবুজ, আর থামিস না। ও আমার পাগুলো নিজের গায়ে জড়িয়ে ধরল। আমি ওকে নিজের বুকের উপর টেনে আনলাম। তখন শুধু নিঃশ্বাসের আওয়াজ ঘরের ভেতর বৃষ্টির শব্দের সাথে মিশে এক অদ্ভুত তালে বাজছিল। আমরা কেউ কারো মুখে কিছু বলছিলাম না, শুধু গলার নিচে ঠোঁট রেখে চুমু আর জড়িয়ে ধরা। সবুজ বলল, বুদি, এই রাতে আমি আপনার সব জায়গায় ভালোবাসা ছুঁয়ে দিতে চাই। আমি বললাম, তুই পারবি? সবুজ, আমার শরীর এখন তোর। ও বলল, আপনার মতো বুক কারো হয় না। আমি বললাম, তুই যা করছিস কর, কিন্তু আজ তুই থামবি না। ও বলল, আমি আপনাকে শেষ পর্যন্ত ভালোবাসতে চাই। আমার ঘরের বাতি তখনও জ্বলছিল, কিন্তু ঘরের ভেতরে যেন লাল আলোয় আগুন জ্বলছিল। সেই আগুনে আমরা দুজন একে অপরের মধ্যে হারিয়ে যাচ্ছিলাম। আমার পায়ের আঙুল কেঁপে উঠছিল ওর স্পর্শে। আমার ঠোঁট থেকে শুধু নিঃশ্বাস বের হচ্ছিল। আর সেই রাতে আমি বুঝলাম আমি কত দিন ধরে এই ভালোবাসা খুঁজছিলাম। সবুজ আমার পাশে শুয়েছিল, ওর বুকের ধাক্কা আমার পিঠে লাগছিল। আমি চোখ বন্ধ করে অনুভব করছিলাম, ওর নিঃশ্বাস আমার কানের পাশে এসে কাঁপছিল। ও ফিসফিস করে বলল, বুদি, জানো, তোমার পিঠে হাত রাখলেই মনে হয় আমি কোনো নরম বিছানায় হাত রেখেছি। আমি ধীরে ওর দিকে ফিরলাম। আমার চুলগুলো গড়িয়ে পড়ল ওর বুকে। ও হাত বাড়িয়ে আমার চুলগুলো আলতো করে ঠিক করে দিল। আমি ওর বুকে হাত রাখলাম। সবুজ আমার কপালে চুমু খেয়ে বলল, আমি তোমায় চোখে চোখ দেখতে চাই, সারা রাত। আমি বললাম, চোখে চোখ রেখে যদি কেউ ভালোবাসা পড়ে, তাহলে আমিও তোর চোখে হারিয়ে যেতে চাই। সবুজ আমার গাল ছুঁয়ে বলল, আমি তোমার প্রতিটা কথা, প্রতিটা একটা স্পর্শে নিজেকে হারিয়ে ফেলছি। আমি ওর বুকে মাথা রাখলাম, মনে হচ্ছিল আমার পৃথিবীটা এখন শুধু এই বুকের মধ্যে। ও হাতটা আমার পিঠ বেয়ে নামিয়ে কোমরে রেখে বলল, আপনার শরীর আমাকে শান্তও করে, আবার অস্থিরও করে। আমি বললাম, তুই যেটা পারিস সেটা কর, শুধু আমাকে ছেড়ে যাস না। সবুজ বলল, এই শরীর, এই মন আজ থেকে শুধু আমার। আমি প্রতিটা নিঃশ্বাসে তোমাকে চাই। আমি চোখ বন্ধ করে ওকে বুকের মধ্যে জড়িয়ে ধরলাম। সবুজ আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, আপনি জানেন আমি কতবার আপনাকে স্বপ্নে পেয়েছি? আমি বললাম, আর এখন তো স্বপ্ন না, সব সত্যি। ও আমার হাতটা চেপে ধরল আর বলল, আজ আপনি যা বলবেন আমি সব করব। আমি বললাম, তাহলে আজ আমাকে এমন ভালোবাসো যেন আর কিছু চাইতে না হয়। ওর ঠোঁট আবার আমার গলার নিচে ছুঁয়ে নামছিল, বুক হয়ে পেটের কাছে এসে থেমে গেল। আমার নিঃশ্বাস কেঁপে উঠছিল ওর ছোঁয়ায়।
সবুজ আমার পেটের পাশে মুখ রেখে বলল, এখানে আমার ভালোবাসা গেঁথে দিতে চাই। আমি বললাম, গেঁথে দে। সবুজ আমার ঠোঁট ছুঁয়ে ফেলল, খুব ধীরে, আর তারপর আমাদের ঠোঁট এক হয়ে গেল। আমার ঠোঁট কাঁপছিল, সবুজের ঠোঁটের গরমে আমি যেন ভেসে যাচ্ছিলাম। শরীর তোকে ছাড়া এখন আর কিছু বোঝে না। ও আমার শাড়ির আলগা অংশ গুটিয়ে গুটিয়ে একপাশে রাখল। আমার গায়ের উপর ওর গরম দেহটা নেমে এলো। আমি চোখ বন্ধ করে শুধু অনুভব করছিলাম। ফিসফিস করে বলছিলাম, থামিস না সবুজ, থামিস না। সবুজ বলল, আজ আমি শুধু তোমায় পেতে এসেছি, কোনো শব্দ নয়, শুধু ভালোবাসা। আমরা একে অপরের শরীরে হারিয়ে যাচ্ছিলাম। ঘরের বাতাস ভারী হয়ে উঠছিল। নিঃশ্বাসে, শব্দে, ভালোবাসায় আমি অনুভব করছিলাম আমার প্রতিটা সেল ওর স্পর্শে জেগে উঠছে। ও বলল, বুদি, এই রাতে আমি শুধু তোমায় হতে চাই। আমি বললাম, আমি তো আগেই তোকে দিয়ে দিয়েছি নিজেকে, তুই শুধু আজ আমাকে ভরিয়ে দে। সবুজ আমার গাল ছুঁয়ে ঠোঁটে এক টুকরো চুমু রাখল আর বলল, আমি থামব না যতক্ষণ না আপনি বলবেন থামতে। আমি চোখ বন্ধ করে ওর বুক জড়িয়ে বললাম, থামিস না সবুজ, আজ আমি তোর মাঝে হারিয়ে। ভোরের আলো জানালার পর্দা পেরিয়ে ধীরে ধীরে ঘরের ভেতরে ঢুকছিল। আমার চোখ আধা বন্ধ ছিল। সবুজ আমার পাশে এক হাতে আমাকে জড়িয়ে ঘুমাচ্ছিল। ওর বুকের নিচে আমি মাথা রেখে শুয়েছিলাম। শরীরটা এখনও কেমন নরম হয়েছিল। ওর গায়ের গন্ধ এখনও আমার গায়ে লেগেছিল। আমি ধীরে ধীরে ওর বুকে হাত রাখলাম। সবুজ একটু নড়ল। ও চোখ খুলে আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, বুদি, আপনি এখনও জেগে আছেন? আমি বললাম, তোকে জড়িয়ে ঘুমানোর মতো শান্তি আর কিছুর মধ্যে পাই না। সবুজ আমার কপালে চুমু খেয়ে বলল, আমি না জানতাম না আপনি এতটা কোমল, একটা সুন্দর। আমি হেসে বললাম, তুই কাল রাতে আমাকে নতুন করে চিনেছিস? ও বলল, আপনার প্রতিটা স্পর্শ এখন আমার মনে হচ্ছে। আমি বললাম, শুধু মনে নয়, আমার শরীর এখনও কাঁপছে তোর ভালোবাসায়। সবুজ আমার মুখটা হাতে নিয়ে বলল, আমি তো শুধু আপনাকে ভালোবাসতে চেয়েছি বুদি, আর কিছু চাইনি। আমি বললাম, আর আমি আজ নিজেকে তোকে দিয়ে দিয়েছি সবুজ, কারণ তুই সেটা পাওয়ার মতো করে ভালোবেসেছিস। সবুজ আমার ঠোঁটে হালকা একটা চুমু দিল, তারপর বলল, আজ আমি চাই আপনি শুধু আমার হয়ে থাকুন। আমি বললাম, আমি তোর ছিলাম, তোরই আছি। সবুজ আমাকে বুকের মধ্যে জড়িয়ে বলল, আপনার শরীর আমার বুকের সাথে লাগলে মনে হয় আমি বেঁচে আছি। ওর হাত আমার পিঠে নামছিল। আমি চোখ বন্ধ করে বললাম, আর কোনোদিন ছেড়ে যাস না। ও বলল, আমি থাকব প্রতিদিন আপনার পাশে। এইভাবে আমরা বিছানায় পাশাপাশি শুয়েছিলাম। জানালার বাইরে বৃষ্টির শব্দ শুরু হয়ে গেল। সবুজ বলল, বৃষ্টি হলে আমার আপনাকে ছুতে ইচ্ছে করে আরও বেশি। আমি হেসে বললাম, তাহলে তো আজ সারাদিন বৃষ্টি হোক। ও বলল, তাহলে তো সারাদিন আপনাকে ছুঁয়ে থাকতে পারবো। সবুজ আমার গায়ের উপর হেলে পড়ল। আমি বললাম, তুই আবার শুরু করবি নাকি? ও বলল, থামতে পারছি না বুদি, আপনি আমাকে অস্থির করে দিচ্ছেন। আমি ওর কানে মুখ এনে বললাম, আমি তো চাই তুই অস্থির হবি। সবুজ বলল, তাহলে আপনি নিজেই বলুন এখন কি করব? আমি বললাম, আবার আমাকে ভালোবাস, শুধু একটু একটু করে। ও আমার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিল, খুব ধীরে, খুব নরমভাবে। ও বলল, বুদি, আপনি তো এই এক একটা ছোঁয়ায় আমাকে পাগল করে দিচ্ছেন। আমি বললাম, তুই তো শিখিয়েছিস ভালোবাসা মানে কি। ওর ঠোঁট আমার গলার হাড়ে নামছিল, বুকের কাছটা আবার গরম হয়ে উঠল। আমি চোখ বন্ধ করে বললাম, সুন্দর হলে শুধু তোকে ভালোবাসার জন্যই। ও আমার শরীর জুড়ে হাত বুলাচ্ছিল, আবার আমার বুক থেকে পেট হয়ে নেমে যাচ্ছিল। আমার নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল, আমি কাঁপছিলাম ওর ছোঁয়ায়। সবুজ বলল, বুদি, যদি এখন না থামান, আমি আর নিজেকে থামাতে পারবো না। আমি বললাম, থামতে কে বলছে? তুই আজ আমাকে আবার জিতে নে। ঘরের বাতিটা নিভে গেছিল, শুধু জানালা দিয়ে আসা আলো আর বৃষ্টির শব্দে ভর করে আমাদের ভালোবাসা আবার জেগে উঠল। সবুজ আমার শরীরের প্রতিটা জায়গায় চেনা ছোঁয়া রেখে যাচ্ছিল, আর আমি সেই ছোঁয়ায় ভেসে যাচ্ছিলাম। আমি জানতাম এই ভালোবাসা লুকিয়ে রাখা যাবে না, তবু এই মুহূর্তে আমি কিছু ভাবতে পারছিলাম না। আমরা শুধু একে অপরকে চাইছিলাম নিঃশব্দ ভালোবাসার মধ্যে। সেই সকালটা আমাদের শরীরের গল্পে এক নতুন শুরু হয়ে গেল। সকালটা যেন আজ একেবারে অন্য রকম ছিল। ঘুম থেকে উঠেই বুঝে গেলাম এই সকালটার আগের মতো নয়। সবুজ আমার পাশেই শুয়েছিল, ওর হাতটা এখনও আমার কোমরে রাখা। আমি ধীরে করে ওর হাতটা সরিয়ে উঠে দাঁড়ালাম। ঘরের জানালা দিয়ে রোদের আলো পড়ছিল, কিন্তু আমার চোখে ছিল কেবল অন্ধকার। আমার ব্যাগটা রাতেই গুছিয়ে রেখেছিলাম, জানতাম এই সকালেই চলে যেতে হবে। সবুজ এখনও ঘুমাচ্ছিল। আমি জানতাম ওর ঘুম ভাঙলে আমি আর বের হতে পারবো না। আমি আয়নার সামনে দাঁড়িয়ে শেষবারের মতো নিজেকে দেখলাম। আমার গলায় এখন ওর স্পর্শের দাগ, বুকের ওপর ওর ভালোবাসার চিহ্ন। আমি ওর মুখের দিকে তাকালাম, একটানা চেয়ে থাকলাম। ওর নিঃশ্বাস এখনও আমার হৃদয়ে দুলছিল।
সবুজ হঠাৎ চোখ খুলল, আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, বুদি কোথাও যাচ্ছেন? আমি চুপ করে থাকলাম। ও বিছানা থেকে উঠে এলো, আমার সামনে দাঁড়িয়ে বলল, আপনি কোথায় যাচ্ছেন, কিছু বলছেন না কেন? আমি বললাম, সবুজ, তোর সাথে এই ভালোবাসা আমার জীবনের সবচেয়ে সুন্দর ভুল। ও বলল, ভুল বলছেন কেন? আপনি তো সত্যি আমাকে ভালোবেসেছেন। আমি চোখের পানি চেপে বললাম, হ্যাঁ, ভালোবেসেছি, আর সেই ভালোবাসার জন্যই আজ আমাকে চলে যেতে হচ্ছে। সবুজ বলল, আপনি গেলে আমি কার কাছে গিয়ে বলবো ভালোবাসি? আমি বললাম, কাউকে কিছু বলতে হবে না, তুই শুধু মনে রাখিস একটা বুদ্ধি তোকে নিজের থেকে বেশি ভালোবেসেছিল। ও আমার হাত ধরে বলল, আপনি চাইলে আমরা পালিয়ে যেতে পারি, আমরা অন্য কোথাও গিয়েও থাকতে পারি। আমি মাথা নেড়ে বললাম, পালিয়ে যাওয়া ভালোবাসা নয়, সেটা দায়িত্ব থেকে পালানো। সবুজ আমার চোখের দিকে তাকিয়ে বলল, আমি আপনাকে ছাড়ব বুদি, আপনি আমার হৃদয় হয়ে গেছেন। আমি ওর গালে হাত রেখে বললাম, সবুজ, কখনো কাউকে এইভাবে ভালোবেসো না, কারণ ভালোবাসা যখন সমাজ মেনে নেয় না, তখন সেই ভালোবাসা একদিন বিষ হয়ে যায়। ও কান্না চেপে বলল, আমি তাহলে এখন কি করব? আমি বললাম, এই ভালোবাসাকে মনে রেখে তুই সামনে এগিয়ে যা, আমি তোকে বাধা হতে চাই না। সবুজ বলল, আপনি চলে গেলে আমার বাঁচা মরা সব এক হয়ে যাবে। আমি ওর কপালে চুমু দিয়ে বললাম, এই চুমুটা রাখ তোর বুকের ভেতর সারা জীবন। ও আমাকে জড়িয়ে ধরল, খুব শক্ত করে, আমার গালে ওর চোখের জল পড়ছিল। আমি বললাম, সবুজ, এবার আমাকে যেতে দে, নয়তো আমি আর নিজেকে থামাতে পারবো না। ও আস্তে করে বলল, আমি আপনাকে ভালোবেসেছিলাম, এখনও ভালোবাসি, আর সারা জীবন ভালোবাসব। আমি দরজার দিকে এগিয়ে গেলাম, পেছনে ওর গলা ভাঙা আওয়াজ শুনলাম, বুদি, প্লিজ একবার পিছনে তাকাও। আমি থামলাম না, আমার চোখ তখন শুধু পানি আর বুক জুড়ে একটা ভার। দরজার কাছে এসে আমি একবার আকাশের দিকে তাকালাম, আর মনে মনে বললাম, সবুজ, তোকে আমি ভালোবেসেছিলাম এবং আজও ভালোবাসি, কিন্তু এই ভালোবাসা কাউকে বলার নয়, শুধু মনের ভেতরে রাখার। সেই শেষ সকালটা আমাদের ভালোবাসার শেষ চিহ্ন হয়ে রয়ে গেল। আর সবুজ, ও হয়তো আজও কোনো জানালার পাশে দাঁড়িয়ে বলে যায়, বুদি, আমি এখনও আপনাকেই ভালোবাসি।